আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার ডিভাইস, ছোট্ট একটি ডিভাইস। আপনারা অনেকেই ঘুমের ঘোরে নাক ডাকেন, তো নাক ডাকা নিয়ে অনেকেই পেরেশানিতে আছেন। আপনার পাশের ব্যক্তি আপনার নাকের শব্দে ঘুমাতে পারে না, এতে আপনার খুবই অস্বস্তি মনে হয়। কিন্তু আপনি অনেক জায়গাতে গেছেন, অনেক পদ্ধতি ব্যবহার করছেন, কিন্তু আপনার নাক ডাকার শব্দটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন নাই। তো এই ছোট্ট একটি ডিভাইস, এই ডিভাইসটি যদি আপনার নাকে রাতে দিয়ে ঘুমিয়ে থাকেন তাহলে সেই দিনের জন্য নাকের শব্দটাকে সাইলেন্ট করবে। এটা কোনো ঔষধ না, এটা জাস্ট একটা ছোট্ট ডিভাইস। এটা আপনি যেই দিন ব্যবহার করবেন সেই দিনের জন্য নাক ডাকা শব্দটা সাইলেন্ট করবে। নাক ডাকা রোগ, এই রোগটা চিকিৎসকরা আপনার সেটা সমাধান দিবে। তবে আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের কাছে একটি প্রোডাক্ট আছে, আপনি এটা শুধুমাত্র নাকের শব্দটা সাইলেন্ট করার জন্য এটা একটা সাইলেন্সার। যদি আপনার নাক ডাকা সমস্যা থাকে, অনেকে আবার গলা ডাকে, গলা যদি ডাকে তাহলে আবার কাজ করবে না। এই জন্য এই প্রোডাক্টটার কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি না। আপনি এটা নিয়ে ব্যবহার করে দেখতে হবে যে আসলে আপনার যদি কাজ করে। যদি আপনার নাক ডাকা শব্দটা হয়, নাক দিয়ে হয়, তাহলে এটা ব্যবহার করে যদি কাজ করে তাহলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। তবে নাকে যারা নাক দিয়ে যারা শব্দ বের করে তাদের জন্য এটা কিন্তু কাজ করে। তো ছোট্ট একটি ডিভাইস, এই ডিভাইসটি দেখতে এরকম হবে। এটা লাল কালারের, বেশিরভাগ আকাশি কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, এটা লাল কালারটা খুব একটা পাওয়া যায় না। আমার কাছে এই লাল কালারটা একটা ছিল বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এটার কয়েকটা কালার আছে, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে সাদা কালার, আর এটা হচ্ছে লাল কালার। এইদিকে যে রাবারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তুলতুলে নরম। হ্যাঁ, এই দুইটা আপনার নাকের মধ্যে রাতে দিয়ে ঘুমাই যাবেন। ঘুমালে হবে কি, এই দিক দিয়ে বাতাসটা আপনার ঢুকবে এবং এই সাইড দিয়ে বাতাসটা বের করে দিবে। তো এটা খুবই উপকারী। আপনার ফুসফুসে পর্যাপ্ত পরিমাণে বাতাস স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিমাণে যাবে এবং ফুসফুসে বাতাসটা ঢোকার পরে আপনার সেই শব্দটাকে নিয়ন্ত্রণ করবে। যে শব্দটা ফুসফুস থেকেই কিন্তু শব্দটা আসে, যেহেতু নিঃশ্বাসটা ঠিকভাবে আপনার ফুসফুসে যেতে পারে না। তো এটা ব্যবহার করলে আপনার খুব জোরে বাতাসটা যাবে, মানে স্বাভাবিকের চেয়ে একটু জোরে যাবে এবং সেভাবেই কিন্তু শব্দটাকে সাইলেন্ট করবে। তো এটা খুবই একটা কাজের জিনিস, দাম খুবই কম। ভিডিওর ডেসক্রিপশানে, আমাদের যে ভিডিওর ডেসক্রিপশান আছে, কমেন্ট বক্স আছে, সেখানে কিন্তু এই প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে একেবারে খুবই কম। এবং এর সাথে ডেলিভারি চার্জ, যদি ঢাকার বাইরে থাকেন ডেলিভারি চার্জ, এবং ঢাকার মধ্যেও ডেলিভারি চার্জ লাগবে। হ্যাঁ, তো প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমি এই প্রোডাক্টটিকে পাঠিয়ে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।